ভিডিওতে আমি শেয়ার করব যে 45 ডিগ্রিতে আপনি কিভাবে একটা কেবলটার আপসেট তৈরি করবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ফয়েজুল্লাহ, ইনস্ট্রুমেন্ট গুরু বিডি ইউটিউব চ্যানেলে আপনাদের সাথে আছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনে ক্লিক করে রাখবেন যেন নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, সবার আগে ভিডিওটা দেখতে পারেন। আগে থেকে যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন অসংখ্য ধন্যবাদ। রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ আপনি যদি ভিডিওটা স্কিপ করেন তাহলে আপনার পুরো ফর্মুলাটা বুঝতে পারবেন না, এবং ফর্মুলাটা যদি আপনি বুঝতে না পারেন তাহলে আপনি আপসেট তৈরি করতে পারবেন না। তো আমি বিশ্বাস করি যে আপনি যদি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন ইনশাল্লাহ আপনি যে কোনো কেবল ট্রে সহজে আপনি আপসেট তৈরি করতে পারবেন। রিকোয়েস্ট থাকলো আবারও ভিডিওটা স্কিপ করবেন না। দেখতেছেন আমি একটা টেবিল ট্রের ড্রয়িং এখানে তৈরি করছি আপনাদেরকে সহজ করে বোঝানোর জন্য, সহজ করে আপনাদেরকে মেসেজগুলো দেওয়ার জন্য। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং আপনার মাইন্ডটাকে ওপেন করে ভিডিওটা দেখুন, কারণ আপনি যদি মাইন্ডটাকে ওপেন করে যদি ভিডিওটা না দেখেন আপনার ফর্মুলাটা বুঝতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন যে এভাবে ধরুন আপনার একটা ইকুয়াল আপসেট 45 ডিগ্রি আপনি তৈরি করবেন। অনেকের প্রশ্ন থাকে যে কাটিংটা কিভাবে করব, মেজারমেন্টটা কিভাবে নেব, মেজারমেন্ট কোথা থেকে কোথায় মেজারমেন্ট নেব, এই ধরনের প্রশ্ন কিন্তু অনেকেরই থাকে, অনেকে আমাকে মেসেজ করে থাকেন। তো যারা এই ধরনের প্রশ্ন করে থাকেন আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটা। আপসেট তৈরি করার ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য রাখবেন যে কেবল ট্রের এক সাইডের আপনার আউটসাইডে নেবেন মেজারমেন্ট, এক সাইডটা হচ্ছে ইনসাইড। যেমন এখান থেকে যদি এইখানে ইনসাইডেরটা মেজারমেন্ট, এখানে এই সাইডে আসা আপসাইডে এই সাইডে এসে আপনার আউটসাইডের মেজারমেন্টটা নেবেন। আপনি যদি এখানেও আউটসাইড আবার এই আপসাইডের এখানে যদি আউটসাইডটা যদি মেজারমেন্ট নেন তাহলে সেখানে কিন্তু আপনার রং হয়ে যাবে, প্রপার আপনার একটা আপসেট তৈরি হবে না। একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যদি মেজারমেন্টটা এখান থেকে নেন এই উপরের সাইডের থেকে বা একটা এই সাইডের থেকে যদি আপনার মেজারমেন্টটা নেন তাহলে আপনাকে এই সাইডটা ফলো করতে হবে, বা আপনি যদি এই সাইডের থেকে মেজারমেন্টটা নেন তাহলে আপনাকে এই সাইডটা ফলো করতে হবে। অর্থাৎ এক কথা বলতে গেলে যে আপনার এক সাইডে হবে ইনসাইড আর এক সাইড হবে আউটসাইড। দেখুন এখান থেকে এইটার মেজারমেন্টটা হচ্ছে 235 mm। তো এখন 235 mm এর 235 mm ডিস্টেন্সের একটা আপনি 45 ডিগ্রিতে আপসেট তৈরি করবেন। এখন এই 235 mm-কে আপনার 45 ডিগ্রিতে তৈরি করার জন্য 45 ডিগ্রিতে আপসেট তৈরি করার জন্য আপনার ইনটু 1.414 করবেন। অর্থাৎ আপনি যে কোনো সাইজের অর্থাৎ 50 mm, 100 mm, 200 mm যেই সাইজের আপনার ট্রেটা তৈরি করেন না কেন আপনার ডিস্টেন্স অর্থাৎ আপনার আপসেটের যে ডিস্টেন্সের সাথে ইনটু 1.414 করবেন। তো ইনটু 1.41 যদি আমি করি 235 mm তাহলে এটার ডিস্টেন্স হচ্ছে কত 332 mm। 332 mm। এখন এই কেবলটার এন্ড থেকে আপনি কতটুকু ডিস্টেন্সে আপসেটটা শুরু করবেন, কতটুকু ডিস্টেন্সে আপনার প্রয়োজন, সো সেই ডিস্টেন্সটা রেখে আপনি আপসেটটা শুরু করবেন। ধরুন এই কেবলটার এন্ড থেকে আপনার 500 mm আপনার এই সাইজটা এই যে এই জিনিস এটা আপনার 500 mm এর প্রয়োজন, তাহলে আপনি এখান থেকে 500 mm রাখবেন প্রয়োজন, তাহলে আপনি এখান থেকে আপনি 500 mm মার্কিং করবেন, 500 mm মার্কিং করবেন। এই যে টের এন্ড থেকে যেটা আমি সেন্টারে দেখাচ্ছি এটা কিন্তু সেন্টারের মার্কিংটা, এটা কাটিং করার পরে এটা সেন্টারেরটা, আপনার টের এন্ড থেকে 500 mm মার্কিং করে নেবেন, 500 mm মার্কিং করবেন। দেন মার্কিং করার পরে সেন্টারে মার্কিং করার পরে আপনার ট্রের সাইজটা কত, যদি আপনার ট্রের সাইজটা হয় 50 mm তাহলে আপনাকে 20 mm বাই 20 mm মার্কিং করতে হবে। যদি আপনার টেবিল ট্রের সাইজটা যদি হয় 100 mm তাহলে আপনাকে কাটিং করতে হবে 40 বাই 40-তে। তো ধরুন আপনার টেবিল ট্রের সাইজটা হচ্ছে 100 mm, তাহলে এই মার্কিং থেকে আপনাকে ব্যাকের 40 mm মার্কিং করে নিতে হবে, আবার সামনের দিকে 40 mm মার্কিং করে নেবেন। মার্কিং করার পরে এটাকে এভাবে বি মার্কিং করবেন। এই যে সেন্টারের মার্কিংটা দেখতেছেন এই সেন্টারের মার্কিং থেকে 332 mm মার্কিং করবেন। সেন্টারের মার্কিং থেকে যেটা আপনার টের এন্ড থেকে যেখানে 500 mm পথা মার্কিং করছেন ওই মার্কিংটা থেকে আপনার 332 mm মার্কিং করবেন।
332 mm মার্কিং করার পর সামনের দিকে কন্টিনিউ, আপনাকে ব্যাকে আসা যাবে না, কন্টিনিউ সামনের দিকে 40/40 মার্কিং করবেন। মার্কিং করে সেম এভাবে বি মার্কিং করে নেবেন। এটা হচ্ছে ইকুইল আপসেট। একটা জিনিস খেয়াল রাখবেন, যেটা আপনার শুধু কলারের সাইডটুকু কেটে কলারের দিকে ব্যান্ড করা হয়, এটাকে বলা হয় রাইজার আপসেট। যেটা আমরা টের ব্যাক সাইডটা কাটছি, টের ব্যাক সাইডটা যেটা কাটি আপনি সাইডের দিকে তৈরি করবেন, সেটা হচ্ছে ইকুইল আপসেট। এখন আপনার টের সাইজ অনুযায়ী আপনি কাটবেন। যদি 200 mm, তাহলে এটা কাটিংটা আসবে 80 mm/80 mm করে। টের সাইজ অনুযায়ী আপনার কাটিং করবেন। এইভাবে আপনি এই ফর্মুলাটাতে যে কোনো একটা ক্যাবেল ট্রেতে আপনি সহজেই তৈরি করে ফেলতে পারবেন। সময় দেখা যায় যে আমাদের ক্যাবেল ট্রের রুট অনুযায়ী আমাদেরকে 30 ডিগ্রি, 22.5 ডিগ্রি, ডিফারেন্ট টাইপের আমাদেরকে ডিগ্রিতে তৈরি করতে হয়। এখন যদি আপনি সেম একটা ক্যাবেলটা আপনার 30 ডিগ্রি তৈরি করেন, তাহলে আপনার কাটিংটা কত করে আসবে, আপনি সেটা কীভাবে বার করবেন? এটা সহজ, এই জিনিসটা আপনি বুঝার চেষ্টা করেন। যেমন আমরা এখানে 100 mm এর জন্য 40/40 কাটিং করছি না, তো আপনি কি করবেন, এখানে 40 ডিভাইডেড 45 করবেন, অর্থাৎ আপনার সিঙ্গেল কাটিংটা, অর্থাৎ কাটিংটা কত হচ্ছে ওটাকে আপনার 45 দিয়ে ডিভাইডেড করবেন, 40/45। তাহলে এটা রেজাল্ট আসছে কত? 8888 mm, 0.888 mm। এখন এই 0.88 mm এর আপনি ইন্টু 30 ডিগ্রি করবেন, ইন্টু 30, তাহলে আপনার রেজাল্ট হচ্ছে কত? 26 mm। তখন আপনার এই কাটিংটা আসবে 26 mm করে, এটা হবে 26 mm। আশা করি আপনারা এই ফর্মুলাটা বুঝতে পারছেন। এখন এই ফর্মুলাতে কিন্তু আপনি 22.5 ডিগ্রিতেও তৈরি করতে পারবেন। বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক করে এবং কমেন্টস করে অবশ্যই জানিয়ে দেবেন। আপনার যদি কোনো ডাউট থাকে আসলে আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। আমি চেষ্টা করবো অবশ্যই সর্বপ্রকার সাপোর্ট সহযোগিতা করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইনস্ট্রুমেন্ট গুরু বিডি ইউটিউব থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।